নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য যে ভিডিও টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটা হচ্ছে একটা ল্যাপটপ বা একটা কম্পিউটারে যদি সাউন্ড সিস্টেমে প্রবলেম হয়, অর্থাৎ আমরা কোনো ভিডিও প্লে করলাম সেটাকে শুনতে পাচ্ছি না বা কম শুনতে পাচ্ছি, সেক্ষেত্রে আমরা কি করতে পারি। এরকম প্রবলেম পড়লে কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েই ফেলি যে কম্পিউটারটিকে কোনো এক্সপার্টের কাছে নিয়ে যাব, অথবা কম্পিউটার থাকা সাউন্ড সিস্টেমের যে ড্রাইভারগুলো আছে সেটাকে আনইনস্টল করে দিয়ে নতুন করে ইনস্টল করা। তো বন্ধুরা, এই কাজটি করার আগে আপনারা আজকের ভিডিও থেকে যে সেটিংসটি দেখে নেবেন বা শিখে নেবেন সেই সেটিংসটি করে নিতে পারেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান আশা করি হবে। আমি এরকম সমস্যায় পড়েছিলাম, তো এইভাবেই কিন্তু সমাধান করেছি, তাই আপনাদের সঙ্গে এই বিষয়টি শেয়ার করছি। তো বন্ধুরা, যাদের এরকম সমস্যা রয়েছে তারা আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, কাজটি শিখে নেবেন, সমাধান করবেন। যারা এরকম সমস্যার মধ্যে নেই তারাও কিন্তু পুরো ভিডিও থেকে শিখে নেবেন কাজটি, কারণ পরবর্তীতে হয়তো এরকম সমস্যা হতে পারে, যাতে আপনি নিজেই এই সমস্যার সমাধান করতে পারেন। আরেকটি কথা, যারা এতক্ষণ আমার সঙ্গে রয়েছেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি সক্রিয় করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিওগুলো পেয়ে যান। আর লাইক এবং কমেন্টস অবশ্যই করবেন। তো বন্ধুরা, আর দেরি নয়, চলুন আমরা ঝটপট কাজটি দেখে নিই এবং সমস্যার সমাধান করে নিই। বন্ধুরা, আমরা চলে এসেছি ডেস্কটপে। এখান থেকে আমরা কাজ শুরু করব। প্রথমে আমরা চেক করে নেব আমাদের সাউন্ড সিস্টেম সব ওকে আছে কিনা। এই যে ওকে আছে। এখানে আমার 67% আমি সাউন্ড স্পিকার দিয়ে রেখেছি। এখানে কিন্তু 100% দেওয়ার পরেও আমার কিন্তু একটা সময় ল্যাপটপে সাউন্ড পাচ্ছিলাম না। তো তারপরে আমি যে সেটিংসের কাজটি করেছিলাম সেটাই এখন দেখাবো। আপনাদের ল্যাপটপে যদি এরকম সমস্যা থাকে যে সাউন্ড সব কিছু ওকে থাকার পরেও আপনারা শব্দ পান না, তা আপনারা এই সেটিংসটি করে দেখতে পারেন। আপনারা সার্চ বারে লিখবেন সার্ভিসেস। তো সার্ভিসেস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর যে ইন্টারফেসটি আপনাদের সামনে আসবে সেখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। আপনারা চলে যাবেন উইন্ডোজে, অর্থাৎ উইন্ডোজ অডিওতে আপনারা থাকবেন। এই যে এই দুইটা রানিং আছে কিনা সেটা একটু চেক করবেন, উইন্ডোজ অডিও এবং উইন্ডোজ অডিও ইন পয়েন্ট বিল্ডার। এখানে আমরা রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর রিস্টার্ট করব। তার আগে দেখে নেব প্রপার্টিজ সেটিংসটি। এখানে জেনারেল, লগ অন, রিকভারি এগুলো আছে। এখান থেকে আপনারা লগ অনে চলে যাবেন। লগ অনে গিয়েই মূলত সেটিংসের কাজটি করব। আমার ল্যাপটপে কিন্তু সেটিংস হয়ে গেছিল দিস অ্যাকাউন্ট, তখন আমি শব্দ পাচ্ছিলাম না। এই অপশনটি সক্রিয় ছিল আর এটা ছিল নিষ্ক্রিয়। তো আমি পরবর্তীতে লোকাল সিস্টেম অ্যাকাউন্টটি সক্রিয় করে দিই, ওকে করি, তো আমার সমস্যার সমাধান হয়ে যায়। এভাবে আপনারা কাজটি করবেন। আরও একটি কাজ আছে, এখানে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর রিস্টার্ট করবেন। রিস্টার্ট করার পর উইন্ডোজ অডিও রিস্টার্ট ইয়েস